আরে বাস, এগুলো আবার কি? কত জিনিস! আরে ম্যাডাম, এটা কি রাখলো? এটা আবার কি ঢালছে? আরে বাহ, এটা তো মনে হচ্ছে জুস। আমি কখনো জুস খাইনি বন্ধুরা। আরে এটা আবার কি নিচ্ছে ম্যাডাম? এই তো চকলেট গুলো এখন ঢেলে দি। আরে চকলেট নাকি? আমি তো এটা খাবোই। এই তো এসে পড়েছি। বাহ, আমি এখন খুব মজা করে খাবো। আরে আরে ম্যাডাম, ম্যাডাম আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? আরে ম্যাডাম, আমাকে খেও না ম্যাডাম, আমি তো আবার পেটে পেটে চলে এসেছি। এখন আমি কি করি? জোরে জোরে কান্না করি। আরে আমার পেট ব্যথা করছে কেন? তোমরা প্লিজ লাইক করে দিও।